গুড মর্নিং এভরিবডি। একটি কেস থেকে নেওয়া বাছাইকৃত লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ নির্বাচন করার যে প্রক্রিয়া সফটওয়্যারের সাহায্যে, সেটি দেখানোর চেষ্টা করছি আজকের এই এপিসোডে। ড্রাই কাফ নিয়ে একজন রুগী চিকিৎসার জন্য আসে, তার কেস টেকিং করা হয়। কেস টেকিংয়ে আমরা জানি কেস টেকিং এটা খুবই ইম্পর্টেন্ট। কেস টেকিংয়ে অনেকগুলো লক্ষণ, সব ধরনের কমপ্লেন, পাস হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি এগুলো লেখা হয় আমরা জানি। এখান থেকে রুগীর যে মেইন লক্ষণগুলো, ইম্পর্টেন্ট লক্ষণগুলো, অর্থাৎ রুগীর লক্ষণগুলোকে মূল্যায়ন করার পর ফিলোসফি এবং হোমিওপ্যাথির নিয়ম নীতি অনুযায়ী মূল্যায়িত লক্ষণগুলোর আলোকে কিভাবে ওষুধ নির্বাচন করতে হয় সফটওয়্যারের সাহায্যে, সেটি দেখানোর চেষ্টা করছি। আলোচ্য রোগীলিপিতে ৬টি আন্ডারলাইন করা হয়েছে, ৬টি লক্ষণ বা ৬টি রুব্রিক্স। এগুলো হলো: মুখ ঢেকে মুখ ঢেকে রাখলে তার উপশম হয় সকল সমস্যার; গরম ঘর থেকে বা উষ্ণ ঘর থেকে বের হয়ে ঠান্ডা বাতাসে যখন আসে তখন তার কাশিটা বেড়ে যায়; মাথা অনাবৃত করলে তার বৃদ্ধি হয়, রোগ লক্ষণের বেড়ে যায় ইন জেনারেল; রাতে বেড়ে যায় তার সকল ধরনের কষ্ট, শীত কাতর, এবং যখন শুয়ে পড়ে তখন তার যে ড্রাই কফ এটা কমে যায় বা আরাম পায়। এই হলো মোটামুটি ৬টি লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ। এই ৬টি লক্ষণ এর উপর ভিত্তি করে বা বিবেচনা নিয়ে ওষুধ নির্বাচন দেখানো হবে আজকের এই সফটওয়্যারের সাহায্যে। তো আমাদের এই সফটওয়্যারটি অনলাইন সফটওয়্যার বিধায় ডাটা কানেক্ট করে ব্যবহার করতে হবে। আমি ডাটা কানেক্ট করে আমি ল্যাপটপের মাধ্যমে আজকে দেখাচ্ছি। ডাটা কানেক্ট করার পর গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এই অ্যাড্রেস বার যেটি আছে এখানে, এই জায়গায় লিখতে হবে ঠিকানা, সফটওয়্যারের ঠিকানা। সফটওয়্যারের ঠিকানা হচ্ছে হোমিওসফট বিডি.com। দুঃখিত, homeosofbd.com। এটা লেখার পর এন্টার করলে এই পেজটি আসবে। এই পেজটি আসার পরে এখান থেকে যারা নতুন তাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর রেজিস্ট্রেশন শুধু একবারই হয়। এরপরে রেজিস্ট্রেশনটা যখন সাকসেস হবে এবং এটাকে অ্যাক্টিভ করা হবে, তারপরে শুধুমাত্র লগ ইনে যেয়ে লগ ইন করে ব্যবহার করতে হবে সফটওয়্যারটি। আমি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি ছোট্ট করে একটু বলি, যে এই যারা নতুন আছেন, যারা রেজিস্ট্রেশন করতে চান তাদের জন্য বলছি। এই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে, এখানে টাচ করতে হবে। ক্লিক করলাম, করার পর এখানে একটি ফর্ম দেখাচ্ছে, খুব সিম্পল ফর্ম। এখানে ফুল নেম, তা এখানে ইমেল ঠিকানা, ইমেল ঠিকানা যদি না থাকে কিছু একটা লিখে @gmail.com লিখলেই হবে। তার মানে ঘরটা ফাঁকা রাখা যাবে না। ইমেল থাকলে ভালো, না থাকলে কোনো কিছু একটা লিখে @gmail.com লিখলে হবে। এখানে দেশের নাম লিখতে হবে, এখানে জেলার নাম, এখানে ফোন নাম্বারটা দিতে হবে আপনার, যেটি দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করবেন, যেটা ইউজার নেম হিসেবে ব্যবহার হবে। ফোন নাম্বারটা দিতে হবে। এরপর এখানে কমপক্ষে 4 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে এই সাইন আপ বাটনে টাচ করলে এটি যদি সঠিকভাবে করা হয় তাহলে এখানে একটা মেসেজ দেখাবে যে রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল হওয়ার পরে সফটওয়্যার কর্তৃপক্ষ এটা অ্যাক্টিভ করে দিলে পরে তখন এটি এইখানে লেখা যে একটা নাম্বার এবং ইউজার নেম, পাসওয়ার্ড, এই দুটো দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার নিয়মটা হচ্ছে, এখানে একইভাবে homeosofbd.com লেখার পর এই পেজটি আসবে এরকম। তারপরে এবারে লগ ইন বাটনে যেতে হবে। যাওয়ার পরে এই জায়গায় যাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে এবং অ্যাক্টিভ করা হয়েছে, এখানে তার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে হবে, ইউজার নামটা লিখতে হবে। আমার একটা ইউজার নাম আছে, আমি লিখলাম। লেখার পরে এবারে পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে এবার লগ ইন বাটনে ক্লিক করলে সফটওয়্যারে অ্যাক্সেস পাওয়া যাবে। আমরা সফটওয়্যারে এসে গেছি। এবারে আলোচ্য যে রোগীলিপি থেকে ৬টি লক্ষণ, সে এক এক করে আমরা লেখার চেষ্টা করব। মুখ ঢাকলে উপশম আমরা বাংলায় দেখাচ্ছি,
ইংরেজিতে সবগুলো লক্ষণই আছে, ক্যান্ট সিনথেসিসে যা আছে অলমোস্ট। আর বাংলায় সবগুলো নেই, তবে ইম্পর্টেন্টগুলো বাংলা করে দেওয়া আছে ইংরেজির পাশাপাশি। তো যাই হোক, এখানে প্রথম রুব্রিকটি হচ্ছে মুখ। মুখ ঢাকলে উপশম। মূল কথাগুলো শুধু লিখব, বেশি কথা লেখা যাবে না, তাহলে খুঁজে পেতে সমস্যা হতে পারে। মুখ ঢাকলে উপশম কথাটা এখানে লিখলাম, স্পেস দিয়ে আলাদা করে নিতে হবে প্রতিটি শব্দ। এবার এই যে সার্চ লেখা বাটনটি এখানে টাচ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি জেনারেল চ্যাপ্টার আছে, কভারিং মাউথ এমএল। এখানে এই বাম পাশে যে একটা চেক বক্স আছে, এই চেক বক্সে টাচ করে এটি এই ক্লিপবোর্ডে রাখতে হবে বা বাস্কেটে রাখতে হবে। আমি এখানে টাচ করলাম, এখানে দেখতে পাচ্ছি সিমটম টেকেন 1, অর্থাৎ এই লক্ষণটি এখানে জমা হলো এই বাস্কেটে। এবারে দ্বিতীয় যে রুব্রিক সেটি নিব, সেটি হচ্ছে উষ্ণ ঘর থেকে বের হয়ে ঠান্ডা বাতাসে আসলে কাশি বেড়ে যায়। তাহলে এত শব্দ লেখার দরকার নেই, শুধুমাত্র 2-1টা বা 3টা শব্দ লিখবো। একটি শব্দ হচ্ছে কি, উষ্ণ বানানটা যেহেতু অনেক কঠিন, এই জন্য গরম কথাটা লিখতে পারি আমরা। গরম গরম ঘর। গরম ঘর থেকে কি হয়, গরম দেখে নিই আমরা রুব্রিক্সটি। গরম ঘর থেকে বের হয়ে ঠান্ডা বাতাসে আসলে, তাহলে গরম ঘর একটা কিওয়ার্ড, ঠান্ডা বাতাস একটা, আর অন্য দুটি কিওয়ার্ড। আর কি হয়, কাশিটা কি হয়, বেড়ে যায় বা বাড়ে। তাহলে আমরা দেখেন এখানে শুধুমাত্র কয়েকটা মূল শব্দ লিখেছি, বেশি লেখা যাবে না, লিখলে লক্ষণটি খুঁজে পেতে সমস্যা হতে পারে। লেখার পরে এবারে সার্চ বাটনে আমরা টাচ করলাম, দেখতে পাচ্ছি যে এর কফ চ্যাপ্টারে আছে এই রুব্রিক্সটি। এটি আমরা টিক চিহ্ন দিয়ে এটিও নিলাম, তাহলে দুইটি নেওয়া হলো। এবার এটি আমরা ব্যাক স্পেস দিয়ে মুছে নিলাম তৃতীয় রুব্রিক্স নেওয়ার জন্য। তৃতীয় রুব্রিক্সটি হচ্ছে মাথা অনাবৃত করলে বৃদ্ধি। আচ্ছা, তাহলে এখানে মাথা একটি শব্দ, মূল শব্দ, অনাবৃত করলে বাড়ে। জেনারেল তার সকল ধরনের সমস্যা বেড়ে যায় মাথা যদি খোলা রাখে। মাথা অনাবৃত করলে বাড়ে। এইভাবে 3টি মূল শব্দ লিখে সার্চ দিচ্ছি, দেখতে পাচ্ছি এটি হেড চ্যাপ্টারে আছে, হেড, আনকভারিং হেড, অ্যাগ্রাভেশন। এটিও নিলাম, 3টি নেওয়া হলো এখন পর্যন্ত। তারপরেরটি হচ্ছে রাতে বৃদ্ধি, শীত কাতর। আচ্ছা, রাতে বৃদ্ধি একটা করে নিই, রাতে বৃদ্ধি। আচ্ছা, এখানে রাতে বৃদ্ধি শব্দটি কিন্তু অনেকগুলো রুব্রিক্স আছে, যেমন 48 রাতে বৃদ্ধি, বিভিন্ন রকমের মিডনাইট, হ্যাঁ, খোলা বাতাসে রাতে বৃদ্ধি, এরকম 48 রাতে বৃদ্ধি রিলেটেড রুব্রিক্স আছে এখানে। তো এই ক্ষেত্রে আমরা মেইন রুব্রিক্সটা নিব, একদম যে জেনারেল যে রুব্রিক্স সেটি নিতে হলে কি করতে হবে, এখানে মেইন কথাটি লিখতে হবে আমাদের। মেইন কথাটি কিন্তু ইংরেজিতে লিখতে হবে, অথবা এখানে লেখাই আছে এই যে কিবোর্ড, এখানে মেইন শব্দটিতে টাচ করলে এটা কিন্তু দেখেন অটোমেটিক্যালি চলে এসছে। এবারে সার্চ বাটনে টাচ করব, তারপরেও দেখতে পাচ্ছি এখানে 7টি এই মেইন রিলেটেড রাতে বৃদ্ধি, 7টি আছে, তার মধ্যে জেনারেল এইটি আমরা খুঁজছি, এটি নিয়ে নিলাম, জেনারেল নাইট অ্যাগ্রেভেশন। তাহলে 4টি নিয়ে ফেলেছি এখন পর্যন্ত। বাকি দুটি, একটা হচ্ছে শীতকাতর আর শুষ্ক কাশি শয়নে উপশম। তাহলে শীতকাতরটা আগে নিয়ে নিই। শীতকাতর সিম্পলি লিখে এখানে সার্চ দিলাম, শীতকাতর এটা নিলাম। আর একটা হচ্ছে শুষ্ক কাশি শয়নে উপশম, মানে শুলে পড়ে তার কাশিটা কমে। এখানে এটা কফ চ্যাপ্টারে আছে, ড্রাই লাইং হোয়াইল এমএল, এটা নিলাম। তাহলে এখন দেখতে পাচ্ছি আমরা মোট 6টি রুব্রিক্স নিয়েছি। এখানে টাচ করলে যখন রুব্রিক্সগুলো নেওয়া হয়ে যাবে, তখন এখানে টাচ করলে একটি রেজাল্ট দেখতে পাবো। এই 6টি এখানে একটা বিষয় বলার আছে, সেটি হচ্ছে যে যেখানে 2টি লাইন দেখতে পাচ্ছেন, এই প্রথম একটা এই সবুজ কালারের একটা লাইন, এটার মানেটা হচ্ছে যে এখানে আমরা যে কটা লক্ষণ নিয়েছিলাম তার মধ্যে কয়টা ম্যাচ করেছে এই সংশ্লিষ্ট ওষুধের সাথে। যেমন ডিউম্যাক্স ওষুধটিতে 6টি মিলেছে, আমরা 6টি লক্ষণ নিয়েছি, 6টি মিলেছে। সিপিআই 5টি মিলেছে, নাক্স ভূমিকাতে 4টি, এইভাবে করে দেখাচ্ছে। তার মানে এই লাইনটি হচ্ছে যে কটা লক্ষণ মিলেছে আমরা যে কটা নিয়েছি তার মধ্য থেকে, সেটা একটা তথ্য।
আর পরের লাইনটি হচ্ছে যে এখানে গোলাপি রঙের দেখাচ্ছে। এটার মানেটা হচ্ছে যে এই যে লক্ষণের যে গ্রেডিং এগুলার যোগফল। অর্থাৎ 4 মানে সুপার গ্রেড, আমরা জানি 4 মানে সবচেয়ে বেশি দাম যে লক্ষণটির। যেমন রিউম্যাক্সে মুখ ঢাকলে উপশম, এটি সুপার গ্রেড আছে, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। হ্যাঁ, তারপরে 4 হচ্ছে সুপার গ্রেড, 3 হচ্ছে ফার্স্ট গ্রেড, মানে সুপার গ্রেডের পরের যে র্যাঙ্কিং সেটা হচ্ছে ফার্স্ট গ্রেড। 2 হচ্ছে সেকেন্ড গ্রেড, তার মানে এটা ফার্স্ট গ্রেডের পরের র্যাঙ্কিং। আর 1 হচ্ছে থার্ড গ্রেড, এটা সবচেয়ে কম মূল্য মানে গ্রেডিং এর দিক দিয়ে। তার এখানে দেখতে পাচ্ছি আমরা এই পরের লাইনটা গোলাপি রঙের যে লাইন, এটি এগুলোর যোগফল। অর্থাৎ এই রিম্যাক্সে 6টির মধ্যে 6টি মিলেছে আর পয়েন্ট পেয়েছে 20 মানে 2টি ফার্স্ট সুপার গ্রেড, 2টি মানে 8 আর 4টি ফার্স্ট গ্রেড, মানে 4 3 12 আর 8 20। আর সিপিআতে 5টি লক্ষণ মিলেছে, এই লক্ষণটি নাই সিপিআতে। মুখ ঢাকলে উপশম ইন জেনারেল, সেটা সিপিআতে নাই। আর নিচের হচ্ছে 10 পয়েন্ট পেয়েছে। 10 মানে 2টি সিপিআতে 2টি ফার্স্ট গ্রেড আছে, মানে 2টি মানে 6 আর সেকেন্ড গ্রেড 2টি মানে 2, 6 আর 2 8 আর 2 10, একটি সেকেন্ড গ্রেড। এইভাবে এই লক্ষণগুলো এখানে এই গ্রেডিংগুলোর যোগফল এই দ্বিতীয় লাইনে বোঝাচ্ছে। এবারে আমরা যদি দেখতে চাই যে এই ওষুধগুলোর কি নোটস, তাহলে এখানে টাচ করতে হবে। টাচ করলে, যেমন আমি রিউম্যাক্সে টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি এটা একটা কি নোটস এক নজরে দেখে নেওয়া যাবে। এছাড়া যদি সিপিআতে টাচ করি, সিপিআ এই প্রথম যে লাইনটি জিস্ট অফ সিপিআ, এখানে টাচ করলে এই সিপিআর একটা কি নোটস আমরা দেখতে পাবো। এইভাবে যে কোনো ওষুধের কি নোটস খুব সহজেই আমরা এখান থেকে দেখে নিতে পারি। আচ্ছা, এবারে এই যে 6টি লক্ষণ আমরা নিলাম, এবার প্রেসক্রিপশন তৈরি করব। কিভাবে প্রেসক্রিপশন তৈরি করতে হয় সেটি দেখাচ্ছি। প্রেসক্রিপশন তৈরি করার আগে আমাদের যেটা করতে হবে, যে এই যে প্রোফাইল যে একটা মেনু আছে, এখানে যে এডিট প্রোফাইলে যেতে হবে। এডিট প্রোফাইলে যেয়ে এখানকার যে তথ্যগুলো আপনারা দিয়ে দিবেন। এখানে তথ্যগুলো দেওয়ার পরে এখানে চাইলে আপনারা একটা ছবি আপলোড করতে পারেন বা লোগো আপলোড করতে পারেন। তথ্যগুলো লেখার পরে এই আপডেট বাটনে টাচ করলে পরে আপনার এটি প্রেসক্রিপশনের লেটার হেড পেজটা হয়ে যাবে। এখানে ঘরগুলো, প্রতিটি ঘর পূরণ করতে হবে। আপনারা এটাতে ঢুকলে বুঝতে পারবেন যে কি কি তথ্য লাগবে। তো যাই হোক, এভাবে আমরা প্রথমেই প্রেসক্রিপশন লেটার হেড পেজটা ঠিক করে নেব। এটি একবার করলেই হবে, বারবার করা দরকার নেই। আর এবারে আমরা যে প্রেসক্রিপশনটা কিভাবে জেনারেট করতে হয় সেটি দেখানোর চেষ্টা করছি। এবার এই যে কেস টেকিং, আমরা এখানে সিমটমগুলো নেওয়ার পরে এখানে জমা থাকলো। এবারে কেস টেকিং ফরম্যাটে বাটনে টাচ করব। করার পর দেখতে পাচ্ছি আমরা পেশেন্ট নেম, এখানে পেশেন্টের একটা নাম লিখব। ধরলাম যে জলিল। তার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ এখানে ক্লিক করলে এরকম একটা ক্যালেন্ডার আসবে। তো 2024 আছে, এখানে টাচ করতে হবে। করার পরে আমরা ব্যাকে যাব, তার জন্ম বছরটাতে যাব। 14তে গেলাম, এখানে আবার দিলে আরও 10 বছর আগে আসবে, 2004। তারপরে আরেকবার টাচ করলে আরও 10 বছর সামনে যাব, 1994। এইভাবে করে যত যদি অনেক ইয়ে হয় তাহলে সামনে যেতে হবে। জি, এবারে মাসটা ঠিক করে নেব। ধরলাম যে জুলাই মাসের 20 তারিখ, 1994 সাল তার জন্ম, দিলাম এটা। এটা এটা অতটা ইম্পর্টেন্ট না, এটা আপনারা কাছাকাছি হলেও হবে। আর এখানে তার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপরে এগুলো দিলে হয়, না দিলেও চলবে, যেমন জেন্ডার। হ্যাঁ, দিলাম। আচ্ছা, এইবারে আমরা প্রেজেন্ট কমপ্লেন কি যদি থাকে, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিয়ে দিতে পারি, এটা না হলেও সমস্যা নেই। এবারে মায়াজম যদি আমরা নির্ধারণ করতে চাই, তাহলে এখান থেকে মায়াজম আমরা টিক চিহ্ন দিয়ে কিন্তু মায়াজমটা নির্ধারণ করে নিতে পারবো। এরপর যখন এটা হয়ে যাবে, তারপরে রিপোর্টে চলে যাব সরাসরি। রিপোর্টে গিয়ে এবারে দেখেন সে লোড রিপোর্টে যে এখানে আমরা রিউম্যাক্স ওষুধটি যদি প্রেসক্রাইব করতে চাই, তাহলে এখানে ক্লিক করতে হবে। এই যে ঠিক ওষুধের উপরে যে একটি করে চেক বক্স আছে, এখানে করলে দেখতে পাচ্ছি আমরা এটি প্রেসক্রিপশনের জন্য লেখাটা চলে এসছে অলরেডি। ধরলাম রিউম্যাক্স, আপনি সিএম দিবেন, সিএম পাওয়ারের দিবেন। এটা ইংলিশে করে দিচ্ছি এবার।
সিএম সিএম দিলে এখানে ব্র্যাকেটে দিতে পারেন যে 1 ডোজ early in the morning। এটা আপনার মতো করে লিখবেন। আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা মেডিসিন 1, এখানে চাইলে আপনারা এসএল বা স্যাকল্যাক বা ফাইটাম দিতে পারেন। এখানে নিয়মটা বলে দিতে পারেন যে 3 টাইমস এ ডে। এবারে সেভ অ্যান্ড প্রিন্ট বাটনে যেতে হবে। এই লক্ষণ প্রেসক্রিপশনটি আমাদের জমা হয়ে গেল, সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পরে এখন এটি চাইলে আমরা প্রিন্টার যদি থাকে এখানে এই সেভ বাটনে ক্লিক করলে এটা সেভ হবে এবং প্রিন্ট হবে। এখানে ধরুন প্রিন্ট নিতে চান যদি আপনি, তাহলে এখানে প্রিন্ট বাটনে টাচ করলে এটা অটোমেটিক্যালি এই যে আপনার লেটার হেড পেডটা এইভাবে এটা সহ আপনার ডেসক্রিপশনটা প্রিন্ট হয়ে আসবে। আপনি যে লিখেছিলেন রিমেক্স ওষুধটি এখানে লেখা চলে আসছে, এসএল দিয়েছিলেন সেটা লেখা চলে আসছে, কী কী রুব্রিক্সের উপর ভিত্তি করে নিয়েছেন সেগুলো এখানে লেখা থাকলো। এইভাবেই আমরা খুব সহজেই এই সফটওয়্যারের সাহায্যে ওষুধ নির্বাচন করতে পারি, প্রেসক্রিপশন নিজের লেটার হেড প্যাডে আমরা তৈরি করতে পারি। তো এই সফটওয়্যারটি সম্পর্কে আপনাদের কারো কোনো মতামত থাকলে, কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01716191211, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা ফোন করতে পারেন 01716191211। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।